নমস্কার। এই শীতকালে একটা ড্রাই কাফ বা শুকনো কাশির প্রাদুর্ভাব কিন্তু হয়ে থাকে। অনেক পেশেন্ট এই শুকনো কাশিতে সাফার করেন। হোমিওপ্যাথিতে খুব ভালো কার্যকরী বেশ কিছু ওষুধ আছে। সেই ওষুধগুলি সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। তবে একটা কথা কি, হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে প্রথমে পেশেন্টকে ভালো করে দেখতে হবে। পেশেন্টের সাইন সিমটম দেখে রেমেডি নির্বাচন করতে হবে, তবেই রেমেডিতে ভালো কাজ করবে, ওষুধে কিন্তু ভালো কাজ করবে, না হলে রেমেডিতে কিন্তু কোনো কাজ করবে না। প্রথম যে ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হলো অ্যাকোনাইট ন্যাপ। এই অ্যাকোনাইটের কাশির এক্সাইটিং ফ্যাক্টর হলো শীতকালের ঠান্ডা বাতাসে যদি পেশেন্ট এক্সপোজার হয় তবে এই অ্যাকোনাইটের কাশি কিন্তু পেশেন্টের মধ্যে দেখা যেতে পারে। অ্যাকোনাইটের কাশি যখন শুরু হয় তখন খুব সাংঘাতিক পরিমাণে হয়। যখন শুরু হয় রিপিটেড প্যারক্সিজম হয়, কাশি হলে চরম পরিমাণে হয়, থামতে চায় না পেশেন্ট কাশতে কাশতে পেশেন্টের শ্বাসকষ্ট উঠে যায়, বাঁ দিকে চেস্টে পেশেন্টের ভার বোধ হয়, কাশতে কাশতে পেশেন্টের গলা ভেঙে যায়। এই অ্যাকোনাইটের কাশি বৃদ্ধি পায় সন্ধেবেলায়, রাত্রেবেলায় এবং মাঝরাতের পরে। অ্যাকোনাইট 30 পটেন্সি কিন্তু ব্যবহার করা যেতে পারে। প্রথম ডোজ থেকেই রেজাল্ট খুব ভালো হতে শুরু করে। ডাক্তারবাবু যদি প্রয়োজন অনুভব করে আরো ডোজ কিন্তু রিপিটেশন করতে পারে। শুকনো কাশির জন্য আরেকটি ভালো মেডিসিন হলো অ্যারেলিয়া রেসিমোসা। এই মেডিসিনের এক্সাইটিং ফ্যাক্টর হলো এই শীতকালে ঠান্ডা বাতাসে যদি পেশেন্ট এক্সপোজার হয়। অ্যারেলিয়া রেসিমোসার কাশি বৃদ্ধি পায় হচ্ছে শুয়ে পড়ার পর। পেশেন্ট যখনই শুয়ে পড়ে তখনই কাশির জন্য পেশেন্ট ঘুমাতে পারে না, তার সঙ্গে শুরু হয়ে যায় শ্বাসকষ্ট। পেশেন্টের শ্বাসকষ্ট হওয়ার পরই কাশি শুরু হয়। পেশেন্ট কাশির জন্য এবং শ্বাসকষ্টের জন্য শুতে পারে না, উঠে বসে। পেশেন্ট অনুভব করে গলার ভেতরে যেন কিছু একটা ফরেন বডি অবস্ট্রাকশন হয়ে আছে, পেশেন্টের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এই অ্যারেলিয়া রেসিমোসা 30 পটেন্সি ব্যবহার করা যায়। প্রথম দিন একটি ডোজ, পরের দিন একটি ডোজ খেলে খুব ভালো রেজাল্ট হয়। যদি প্রয়োজন হয় আরো কয়েকটি ডোজ রিপিটেশন করা যেতে পারে। আর্সেনিকাম অ্যালবামও কিন্তু ড্রাই কাফের জন্য খুব ভালো একটি মেডিসিন। এর এক্সাইটিং ফ্যাক্টর হলো ঠান্ডা পানীয় খাওয়া, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খাওয়া, ঠান্ডা এনভায়রনমেন্টে যদি এক্সপোজার হয় পেশেন্ট, তবে এই আর্সেনিকাম অ্যালবামের ড্রাই কাফ কিন্তু পেশেন্টের মধ্যে দেখা দিতে পারে। এই কাশিতে পেশেন্টের গলার ভেতরে কন্টিনিউয়াস একটা ইরিটেশন হয়, খুসখুস করে, কাশি হয়। এই কাশির বৃদ্ধিপ্রাপ্ত সময় হলো, অ্যাগ্রাভেশন পিরিয়ড হলো মিডনাইট। পেশেন্ট কাশির জন্য রাতে ঘুমাতে পারে না, মাঝরাতের পর পেশেন্টের কাশি বৃদ্ধি পায় এবং পেশেন্ট উঠে পড়ে। তার সঙ্গে পেশেন্টের ভেতরে একটা সাফোকেশন দেখা যায়। পেশেন্টের মনে হয় নিঃশ্বাস প্রশ্বাস ভালো করে নিতে পারছে না, শ্বাসকষ্ট মতো হয়। পেশেন্টের শরীরে উইকনেস দেখা যায়, শরীরের মধ্যে অস্থির করে, মানসিক চঞ্চলতা লক্ষ্য করা যেতে পারে। গরম জল দিয়ে গার্গলিং করলে কাশি কিছুটা কমে। আর্সেনিকাম অ্যালবামের 30 পটেন্সি ব্যবহার করা যেতে পারে। প্রথম দিন সকালে একটি ডোজ খালি পেটে, পরের দিন সকালে খালি পেটে আরেকটি ডোজ নিলে খুব ভালো রেজাল্ট হয়। তবে প্রয়োজন হলে আর্সেনিকাম অ্যালবাম 30 রিপিটেশন করা যেতে পারে। বেলাডোনাও এই শুকনো কাশির জন্য খুব ভালো একটি মেডিসিন। কাশির অ্যাগ্রাভেশন পিরিয়ড হলো রাত্রেবেলায় শুয়ে পড়ার পর। পেশেন্টের কাশির কারণে ঘুম আসতে চায় না, তীব্রতর কাশি হয় রাত্রে শোয়ার পর। পেশেন্টের গলা ব্যথা থাকে, ফ্যারিংস সে ইনফ্লামেশন দেখা যায়, গলার ভেতরে পেশেন্ট অনুভব করে যেন কাঁটা কাঁটা কেউ ছুঁচ ফোটাচ্ছে, কাঁটা কাঁটা অনুভব হচ্ছে। বেলাডোনার পেশেন্টরা অনেক সময় অনুভব করে যে
তাদের ল্যারিংসটা খুব পেনফুল, কাশতে কাশতে গলা বসে যায়, স্বরভঙ্গ চলে আসে পেশেন্টের মধ্যে, পেশেন্টের ঢোক গিলতে গলায় ব্যথা থাকে, বেলাডোনা 30 পটেন্সি ব্যবহার করা যায়। 2টো ডোজ ব্যবহার করলেই খুব ভালো রেজাল্ট হয়, তবে প্রয়োজন হলে আরো রিপিটেশন করা যেতে পারে। শুকনো কাশির জন্য আরেকটা সবচেয়ে ভালো মেডিসিন হলো ড্রসেরা রোটুন্ডোফোলিয়া। এই ড্রসেরার কাশি কিন্তু খুব শুকনো প্রকৃতির হয়। কাশিটার একটা বিশেষ ক্যারেক্টার আছে, পেশেন্টের যখন কাশি ওঠে কাশি তখন থামতে চায় না, একের পর এক কাশি পেশেন্ট কাশতেই থাকে, রিপিটেড প্যারক্সিজমে কাশি হয়। কাশতে কাশতে পেশেন্টের মুখ চোখ লাল হয়ে যায়, বুক ধরে কাশে। এই কাশি বৃদ্ধি হয় কথা বলতে গেলে, উচ্চ স্বরে যদি আওয়াজ করে কথা বলে তখন কাশি হয়, শুলে কাশি বৃদ্ধি হয়, মাঝরাতের দিকে কাশি বৃদ্ধি হয়। এই সিমটম থেকে যদি পেশেন্টকে ড্রসেরা প্রেসক্রিপশন করা হয় খুব ভালো রেজাল্ট হয়। ড্রসেরা 30 পটেন্সি, 200 পটেন্সি বা কেস বুঝে তার উচ্চতর পটেন্সি ব্যবহার করা যেতে পারে। প্রথম দিন সকালে খালি পেটে ড্রসেরা 30 একটি ডোজ এবং পরের দিন সকালে খালি পেটে ড্রসেরা 30 একটি ডোজ দিলে খুব ভালো রেজাল্ট হয়। শুকনো কাশির জন্য পালসেটিলা খুব ভালো একটি মেডিসিন। পালসেটিলার কাশির বিশেষ কিছু পিকুলিয়ার ক্যারেক্টার আছে। কাশি বৃদ্ধি পায় হচ্ছে সন্ধ্যেবেলায়, রাত্রিবেলায় এবং সকালবেলায় ওঠার পর। রাত্রিবেলায় বালিশে শোয়ার পর সারা রাত কাশি, পেশেন্ট শুতে পারে না কাশির জন্য, উঠে বসে পড়তে হয়, কিন্তু কোনো রকম কোনো কফ বেরোয় না, এতই তার কাশি শুকনো হয়। কিন্তু সকালবেলা ওঠার পর পেশেন্টের যে কাশি হয় সেটা কিন্তু তার সঙ্গে প্রচুর পরিমাণে কফ বেরোয়। পালসেটিলা পেশেন্টের মুখ দিয়ে যে সেলেসাটা বেরোয় সে সেলেসার কালার হলো গ্রিনিশ ইয়েলো। এটাও কিন্তু পালসেটিলার একটা ক্যারেক্টারিস্টিক সিমটম। পালসেটিলা কিন্তু একটা পিকুলিয়ার ক্যারেক্টার। পালসেটিলা পেশেন্টদের জল পিপাসা কম থাকে। পালসেটিলা পেশেন্টের কাশতে কাশতে বুকে ব্যথা হয়ে যায়, চেস্টে একটা ভার বোধ অনুভব করে পেশেন্টের, গলা শুকিয়ে যায়, তাও জলের প্রতি একটা অনীহা পেশেন্টের মধ্যে দেখা যায়। পালসেটিলা 30 পটেন্সি, 200 পটেন্সি, তারও উচ্চতর পটেন্সি কেস বুঝে দেওয়া যেতে পারে। মার্কসল ড্রাই কাশির জন্য একটি ভালো ওষুধ, তবে কিছু পিকুলিয়ার ক্যারেক্টার আছে। মার্কসলের যে কাশিটা হবে সেটা হলো 2 প্যারক্সিজম কাপ, মানে পেশেন্ট যখন কাশে তখন 2টো প্যারক্সিজমে কাশে। আমি উদাহরণ সহযোগে আপনার সামনে দেখাই। এইভাবে যখনই পেশেন্ট কাশবে 2বার করে কাশবে। পেশেন্টের গলা ব্যথা থাকতে পারে, অ্যাকুট ফ্যারিঞ্জাইটিস পেশেন্টের হতে পারে। পেশেন্টের বুকের ভেতরে একটা চাপ বোধ পেশেন্ট অনুভব করে, বুকের ভেতরে প্রচুর সেলেসা জমে আছে কিন্তু সেলেসা উঠছে না। একটা ব্যাপার হলো মার্কসল দিলে কিন্তু পেশেন্টের বুক থেকে সেলেসা ওঠে, সেলেসাকে তরল করে দেয়। মার্কসল 30 পটেন্সি, 200 পটেন্সি, তার উচ্চতর পটেন্সি কেস বুঝে ব্যবহার করা যেতে পারে। শুকনো কাশির জন্য স্পঞ্জিয়া টোস্টা খুব ভালো একটি মেডিসিন। স্পঞ্জিয়া পেশেন্টের কাশির মধ্যে হুইচিং সাউন্ড পাওয়া যায়। পেশেন্ট যখন কাশে তখন বুক থেকে একটা সাই সাই শব্দ আসে। পেশেন্টের কাশি বৃদ্ধি হচ্ছে বিফোর মিডনাইট এবং বালিশে মাথা ঠেকালে কাশি বৃদ্ধিপ্রাপ্ত হয়। কাশতে কাশতে পেশেন্টের স্বরভঙ্গ চলে আসে, গলা বসে যায়। কাশতে কাশতে পেশেন্টের কিন্তু কফ ওঠে না। খুব ভালো একটি মেডিসিন শুকনো কাশির জন্য। স্পঞ্জিয়ার কাশি রিলিফ হয় গরম খাবার এবং গরম পানীয় খেলে। স্পঞ্জিয়া 30 পটেন্সি ব্যবহার করা যেতে পারে। দর্শক বন্ধু দেখুন, আমি যে কটা মেডিসিন নিয়ে আলোচনা করলাম এছাড়াও অনেক মেডিসিন থাকতে পারে। পেশেন্ট যে রেমেডির ইন্ডিকেশন দেবে, যেমন সিমটম দেবে সেরকম কিন্তু রেমেডি চয়েস করতে হবে। দর্শক বন্ধু সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।